নমস্কার বন্ধুরা, আরসিবি মোটরসাইকেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটি হচ্ছে, এটি একটি টিভিএস অ্যাপাচি RTR 160 গাড়ি। তো এটি শুধু বাইকের ক্ষেত্রে, যে কোনো বাইকের ক্ষেত্রে এই ভিডিওটি আজকে বানাচ্ছি। তো বাইকের ক্ষেত্রে কি হয়, অনেক সময় খোলা চেনে, এই যে খোলা চেন কভার নেই। তো এই চেনে কী হয়, বেশি প্রবলেম দেখা দেয়, চেন তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো চেন খারাপ হওয়ার মুহূর্তে গাড়ি যখন চলে তখন একটি কট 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 করে আওয়াজ হয়। তো অনেকে কী করে, চেনের লকটি চেঞ্জ করে দেয়। এই চেনের লকটি চেঞ্জ করে দিলে আওয়াজটা ঠিক হয়ে যায়। তো অনেক সময় চেনের লকও ভালো থাকে এবং চেনের স্পকেটও ভালো থাকে, তারপরেও ওই আওয়াজটি হয়। তো ওই আওয়াজটি কেন হয়, কোথা থেকে হয়, কোন জিনিসটা রিপেয়ারিং করে দিলে ঠিক চলবে আবার, এটি আজকে এই ভিডিওতে আমি বলবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে গাড়িটির কী প্রবলেম হয়। তো এই যে ছোট স্পকেটটা দেখতে পাচ্ছেন, এই ছোট স্পকেটের কি হয়, এই যে দাঁতগুলো, মানে দাঁতগুলো সামনের দিকে হয়ে যায়, বেঁকে যায় দাঁতগুলো এই স্পকেটের। তো এই স্পকেটটা, এই গাড়িরও সেই একই প্রবলেম হচ্ছে, গাড়ি চললে আওয়াজ হচ্ছে। তো আমি ভাবলাম ভিডিওটা বানাই। তো এই স্পকেটটি কিছুই না, এই দুটো স্ক্রু খুলে নেবেন, খুলে দিয়ে স্পকেটটি এই দিকে আছে উল্টে দেবেন, উল্টে দিলেই আওয়াজটা বন্ধ হয়ে যাবে। তো এটি স্পকেট চেঞ্জ করারও দরকার নেই, খালি জাস্ট আপনি চেনের লকটা খুলে দেখে নেবেন যে চেনের লকটা ভালো আছে নাকি। যদি ভালো থাকে তাহলে স্পকেটটা উল্টে দেবেন, উল্টে দিলেই আওয়াজ ঠিক হয়ে যাবে। চেনের স্পকেটও চেঞ্জ করার দরকার নেই, তাহলে লকও চেঞ্জ করার দরকার নেই। এই স্পকেটটা জাস্ট উল্টে দিলেই আপনাদের আওয়াজটা বন্ধ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম টেকনিক্যাল ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি।